লবণ ভাজলে বা ঢেলে নিলেও এতে সোডিয়াম থেকে যায়, যা প্রয়োজনের অতিরিক্ত গ্রহণে সমস্যার সৃষ্টি করে। আসসালামু আলাইকুম। আমার কথা শুনে হয়তো অনেকেই বলতে পারেন যে আপনিও তো টেলে নিচ্ছেন। আসলে মানুষ হচ্ছে অভ্যাসের দাস। প্রথমত বলবো, আগে শুনেছি ভাতে খাওয়ার লবণটা হালকা একটু টেলে নিলে লবণের সোডিয়ামটা একটু কমে যায়, আর এতে শরীরের ক্ষতির পরিমাণটাও নাকি কম হয়। একদম ভুল কথা, যা এখনের ডক্টররা বলে থাকে আর কি। আর আমি টেলে নিচ্ছি, ওই যে বললাম মানুষ অভ্যাসের দাস, ওই ভুল ধারণা নিয়ে এভাবে রাখতে রাখতে আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে। আর এই যে এখন আমিও এভাবে একটু করে নিচ্ছি, আর এতে করে আরেকটা সুবিধা হচ্ছে, আমি যেই বাটায় রাখবো ওই বাটায় আর কি সবসময় লবণটা ঝরঝরা থাকবে। প্রথম আমরা যেই প্যাকেট থেকে বের করে নিলেই দেখা যায় অনেক সময় লবণটা দলা পেকে থাকে, একটু ভিজা ভিজা কেমন যেন থাকে। তো বাটার মধ্যে রাখলে লবণটা সহজে পড়তে চায় না। আর এভাবে যদি একটু হালকা তেলে রাখি তাহলে লবণটা একদম শুকনো হয়ে যায়, আর বাটার মধ্যে রাখলে সহজেই তা নেওয়া যায় আর কি। তো বেশি টালবো না, চুলার আঁচটা কিন্তু এখন একদম কমানো। হালকা একটু কড়াইটা গরম হলে হালকা একটু নাড়াচাড়া করে এই যে নামিয়ে নেব। আর লবণটা একদম ঝরঝরা হয়ে গেছে। আর এই যে সকালের নাস্তা করা শেষ, এখন আমি একটু চা করে নিচ্ছি। আপনাদের ভাইয়াকে চা দেব, সাথে আমিও খাবো। আর ওয়াইফি হয়ে বসে আছে, তারা এখন মুড়ি দিয়ে চা খাবে। এটা কিন্তু আমারও বেশ পছন্দ। এরপর নাস্তার পর্ব শেষ করে আমি যা রান্না করব সেগুলো ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, আর একটু মসুর ডালও ভিজিয়ে রেখেছি। এখানে যে হলুদ মরিচ দেখছেন, এগুলো ভাঙানোর জন্য আনা হয়েছে। তো হলুদটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর গতকালও একবার রোদে দিয়েছিলাম। আর মরিচগুলোর বোটা ফেলে নিয়েছি ভালো করে, আর এগুলো করতে সময়ও লেগেছে অনেক। তারপরও সন্ধ্যার পর এবং বিকেলে 3 দিন ধরে একটু একটু করে সব মরিচের বোটা আলাদা করেছি। একা মানুষ তো, করতে একটু সময় লাগে। আসলে নির্ভেজাল জিনিস খেতে চাইলে একটু কষ্ট তো করতেই হবে। আমি চাইলেই পারি দোকান থেকে হলুদ মরিচের গুঁড়ো কিনে আনতে, কিন্তু আম্মুর কথা মনে পড়ে যায়। বলতো কেনা হলুদ মরিচের রং মেশানো থাকে, যেটা শরীরের জন্য অনেক ক্ষতিকর। আর হলুদ মরিচটা তো আমাদের প্রতিদিন সব খাবারেই লাগে। আম্মু যখন ছিল হলুদ মরিচ ভাঙালে দিয়ে দিত, আর এই জন্য আমাকে আর কিনতেও হতো না। আপনাদের ভাইয়াকে দিয়ে তাই হলুদ মরিচ আনালাম, তবে কম করে। আমার বাসায় সদস্য সংখ্যা যেহেতু কম, তাই হলুদ মরিচটা একটু কমই লাগে। 10টার দিকে রোদের তাপটা অনেক থাকে, তাই এগুলো ছাদে পাঠিয়ে দিই। তো ইসমাইল ভাইকে, মানে আমাদের বাসার যে কেয়ারটেকার, তাকে ফোন দিয়েছিলাম যে বললাম এগুলো একটু ছাদে দিয়ে আসেন। তো ইসমাইল ভাই বাসায় ছিল না, উনি বলল যে একটা কাজে বাইরে গেছে, বাসায় আসতে দেরি হবে। তাই আমি আর অপেক্ষা না করে খালাকে নিয়ে ছাদে চলে আসলাম। আমি সিঁড়ি বেয়ে ছাদে উঠতে অনেক ভয় পাই, আমার পা ব্যথা করে। লাস্ট ছাদে কবে উঠেছি আমার মনে পড়ে না। তবে করোনার সময় না, করোনা হওয়ার আর কি কিছুদিন আগে সবসময় ওঠা হতো ছাদে, কারণ ওই সময় আমার ছেলেরা খুব বায়না ধরতো। তখন নিচে যেতে চাইতো না, শুধু বলতো যে ছাদে গিয়ে ওদের সঙ্গে আমাকে খেলা করতে হবে। আমাকেও যেতে হতো, আর তাদের দুজনের সাথে আমাকে খেলতেও হতো। কত ধরনের খেলতাম আমরা, কানামাছি, তারপরে ছোঁয়াছুঁয়ি যেটাকে বলে, বরফ পানি, তারপর র‍্যাকেট। এই তো ছেলেদের সঙ্গে বেশ কয়েকদিন খেলেছি। এখন অবশ্য বললে শোনে যে বাবা আমার পায়ে ব্যথা করে, আমি উঠতে পারবো না। বড় হয়েছে তো, এখন অনেক কিছুই বোঝে। তাছাড়া এখন তাদের অনেক খেলার সাথীও হয়েছে। সবাই একসঙ্গে আমাদের বাসার সামনের যে গলিটা আছে, অনেক সময় তো আপনারা আমার ভিডিওতে দেখেন, ওই জায়গায় আর কি তাদের বন্ধুদের নিয়ে খেলাধুলা করে। তো এই যে
এই পাশটা এই যে আমাদের বাসার সাথে যে কাজটা শুরু হয়েছে বাড়ির, এই বাসাটা আমাদের বাসার একদম সাথে। এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে যেতে একদমই কষ্ট হবে না। এতদিন পর ছাদে উঠেছি, চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম। শীত আসি আসি করছে, আর এই সময়টা রোদটা গায়ে লাগলে ভালোই লাগে কিন্তু। তো এইদিকে হলুদ মরিচ অনেকে দিয়েছে হয়তো এই পাশটায়, আর এই সাইডটা অনেক সময় ধরে রোদটা থাকে, ওই পাশটায় রোদটা চলে যায় তাড়াতাড়ি। তো আমি খালাকে বললাম যে এই সাইডটায় দিই হলুদ মরিচটা, তাহলে রোদটা একটু বেশি সময় পাবে। আর এই পাশে কে যেন আমলকি, সম্ভবত মরিচ আর লবণ দিয়ে মেখে এভাবে রোদে শুকিয়ে নিচ্ছে। এভাবে করে কিন্তু অনেক দিন সংরক্ষণ করা যায়। এই তো হলুদ মরিচ ছাদে দিয়ে এখন আমি বাসায় যাচ্ছি। আর ছাদ থেকে নামতে ইচ্ছে করছিল না, অনেক দিন পর ছাদে উঠলাম, আর রোদটা গায়ে লাগছিল, ভালোই লাগছিল। কিন্তু বাসায় গিয়ে এখন তো খালাকে কাজ দিতে হবে, আর আমারও তো রান্না আছে। আজকে শুক্রবার, আমার ছেলেরা কিছুক্ষণ পরে গোসল করে তো নামাজে চলে যাবে। তো ওদের দুজনকে পড়তে বসিয়ে রেখে এসেছি, আর ওরা জানতও না যে আমি ছাদে উঠবো, তাহলে দুজনই আমার সঙ্গে আসার জন্য বায়না ধরতো। ছাদে ওঠার সময় অনেক কষ্ট হয়, নামতে অত বেশি কষ্ট নেই। তো বাসায় চলে এসেছি। এরপরে এই যে লবণগুলো টেলে রেখে গিয়েছিলাম, এগুলো একটু বাটায় গুছিয়ে রাখছি। এরকম খোলা থাকলে যে কোনো সময় একটু পানি পড়ে গেলেই সব লবণ পানি পানি হয়ে যাবে, তো এই কাজটা আগে গুছিয়ে রাখলাম। আর এখন ইলিশ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই যে রান্নার জন্য চলে এসেছি। তো এইখানে বেশি করে পেঁয়াজ বাটা, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়ো একসঙ্গে দিয়ে ভালো করে মশলাটা মেখে নিয়ে এখন সব মশলাগুলো মাছের সঙ্গে এভাবে মেখে রেখে দিচ্ছি। কিছু সময় এইটা মেখে রেখে দিয়ে অন্য কাজগুলো করব। অন্য কাজ বলতে ডালটা বসিয়ে রাখবো। আর আজকে লাউ ডাল রান্না করব। এই শীত আর কি আসতে শুরু করেছে, এখন কিন্তু লাউ ডাল, মূলা ডাল এটা আমার কাছে বেশ ভালো লাগে। আর এতে করে ডাল তো আমার ঘরে প্রতিদিন লাগবেই। আর ডালের সঙ্গে যদি একটু লাউ, মূলা দিই তাহলে সবজিটাও খাওয়া হবে। তো এইখানে মাছগুলো আমি সব মেখে রেখে দিয়েছি, মাখানো হয়ে গেছে। এটা কিছু সময় রেখে দেব। এখানে কিন্তু আমি কাটা পেঁয়াজ দিয়েও এভাবে করেছিলাম, এর আগে আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করেছি। এরপর প্যানে বেশি করে তেল নিতে হবে, এই তেলটা কিন্তু পুরোটাই রান্নার কাজে লাগবে। তো ইলিশ মাছ থেকে সব মশলাটা ছাড়িয়ে নিয়ে শুধু মাছটা, মশলাটা কিন্তু দেব না এখন, শুধু মাছটা একদম গরম তেলে এভাবে দিয়ে দিলাম। দিয়ে এক পাশ যখন একদম লাল করে ভাজা হয়ে গেছে তখন আবার উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আর এক পাশ যখন একটু ভাজা হয়ে গেছে তখন সেই মশলাটা মাখানো, যে পেঁয়াজের মশলাটা আছে ওইটা উপরে দিয়ে দিয়েছিলাম। আর কিভাবে করেছি সেটা তো আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন। আর এই পাশে আমি প্রেসার কুকারে ডাল দিয়ে দিয়েছিলাম। লাউ ডাল দিলে আমি পানিটা একটু কম দিই ডালের সঙ্গে, তো প্রেসার কুকারে দিলে সুবিধা হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটা সিটি দিলেই হয়ে যায় আর কি। ডালের সঙ্গে একটা কাঁচামরিচ, সামান্য একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, লাউ, পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটা সিটি দিয়ে তারপরে এভাবে পেঁয়াজ, রসুন, একটু শুকনো মরিচ তেলে ভেজে নিয়ে বাগার দিয়ে দিলাম। আর এরপর আমি শেষে আর কি ধনিয়া পাতাটা দিই, এতে করে ডালের গন্ধটা খুব ভালো আসে। আর এখন এটা ঢেকে রাখবো। এই তো ডাল রান্না শেষ। আর এই পাশে এই যে মাছটা দিয়েছিলাম, মাছটা একটু আঁচটা একটু কমিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হোক।
আর এইভাবে মাছ রান্না করলে আপনাদের ভাইয়া কিন্তু বেশ পছন্দ করে। আর ইলিশ মাছ আমাদের ঘরের যে ৩ জন সদস্য আছে ৩ জনেরই বেশ পছন্দের। আজকে আর আমার ছেলেদের খাওয়াতে কষ্ট হবে না। আর আজকে আমি বেশি কিছু রান্নার জন্য নিলাম না। এমনিতেও তো আমি বেশি কিছু রান্না করি না এখন। কারণ দেখা যায় যেদিন মাছ নিই তখন সেদিন একটা সবজি নিই বা শাক নিই, ডাল, এই তো। আর যদি মাংস রান্না করি দেখা যায় মাংস থাকে, একটা সবজি থাকে, ডাল থাকে। অনেক অনেক করে রান্না করে সেগুলো ফ্রিজে রেখে দিয়ে বাসিটাও খাওয়া যায় না আর অপচয়ও হয়, তাই কম কমই রান্না করি। আর এই পাশে মাছটা নিভা আঁচে রেখে দিয়েছি। আর এখানে করলা নিয়েছি একটু, অল্প একটু আলু দিয়েছি। তো এটা এখন ভেজে নেব। আর এই যে রান্নাবাড়া শেষ করে ফেলেছিলাম, তারপরে আমি আমার ছেলেরা নামাজ পড়তে চলে গিয়েছিল তাদের বাবার সাথে। আর আমিও আমার নামাজটা শেষ করে ফেলেছি। সব কিছু আর কি ঘড়ি দেখেই করি, যেন নামাজটা আমি এমন সময় শেষ করি যেন ওরা আসার আগেই আমার নামাজটা আর কি আমি ওরা আসার সাথে সাথে আমার নামাজটা শেষ করতে পারি। আর ওরা আসলে যেন আমি দরজাটা খুলে দিতে পারি। আর আসার সময় আপনাদের ভাইয়া এই যে গরম গরম জিলাপি নিয়ে এসেছে। এটা আমার অনেক পছন্দের। আর জিলাপিটা এত গরম ছিল, আনার সঙ্গে সঙ্গেই আমি ৪-৫টা খেয়ে ফেলেছি। জিলাপি খেয়ে সবারই আর কি খাওয়ার তখন রুচি ছিল না। একটু দেরি করেই আমরা খেয়েছি দুপুরের খাবারটা। আর আজকে দুপুরে আপনার ভাইয়া আমাকে পাশে বসিয়ে রেখে এত পরিমাণ আর কি ভাত খাওয়ালো যে ভাত খেয়ে আমি যেন নড়াচড়াই করতে পারছিলাম না। আমি তো দুপুরে এত বেশি খাই না। আর শুক্রবার দিন আমার কষ্টই হয়ে যায়। আমি এজন্য আপনাদের ভাইয়াকে বললাম যে, "তুমি বাইরে থাকো দুপুরবেলা, সেটাই ভালো। তোমার বাসায় আসার দরকার নেই।" তো সন্ধ্যার পরে দুপুরে তো খাওয়া-দাওয়া করে একটু রেস্ট নিয়ে আপনাদের ভাইয়া চলে গিয়েছে। আর এরপরে আমি আ আসরের নামাজটা পড়েই কিছুক্ষণ শুয়েছিলাম। আর এরপরে একবারে উঠেছি মাগরিবের কিছুক্ষণ আগে। এখন মাগরিবের নামাজটা শেষ করে এই যে চুলার কাছে চলে আসলাম। আজকে একটু থাই স্যুপ রান্না করব। আর আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে আমি ৪ টা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। সাদা অংশটা রেখে দিয়েছি আলাদা করে। আর ২ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর ২ ফোঁটা আমি খাবার রং অরেঞ্জ ফুড কালার দিয়েছি। যেটা আমার কেকের জন্য আনা ছিল। আমি কেকে ইউজ করি। তো আপনারা চাইলে এই কালারটা নাও দিতে পারেন। আমি দিয়েছি যেন স্যুপের কালারটা একটু ভালো আসে এইজন্য। তো ডিমটা ভালো করে ফেটে নিয়ে একপাশে রেখে দিয়েছি। আর এইখানে প্যানে একটু বাটার দিয়ে মেজারমেন্ট কাপের হাফ কাপ যেটা আছে সেই কাপের হাফ কাপ মুরগির মাংস, বুকের মাংসটা দিয়েছি। দিয়ে কিছু সময় বাটারে ভেজে নিয়েছি। অল্প একটু সময় ভেজেছি, বেশি ভাজা যাবে না কিন্তু। তারপর একটু সয়া সস দিয়ে নাড়াচাড়া করে আমি ৪ কাপ পানি দিয়েছি। এরপরে আমি স্যুপের প্যাকেট ২ প্যাকেট দিয়েছি। আর এখানে নাড়াচাড়া করে কিছু সময় তারপরে মাশরুম দিলাম, একটু লেবু পাতা দিলাম আর স্লাইস করা আদা দিলাম। যা যা দিয়েছি তা তো দেখতেই পেলেন। আর এখন স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এরপরে স্বাদ অনুযায়ী একটু সামান্য একটু চিনি দেব। এই চিনিটা কিন্তু মিষ্টি হবে না, কিন্তু টমেটো সসটা একটু বেশি দেব সেই টকটা একটু ব্যালেন্স করার জন্য। তো সব কিছু দেয়া হয়ে গেছে। এরপরে একটু টমেটো সস দিয়ে দিলাম বেশি করে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এখন কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না, কারণ প্যাকেট স্যুপগুলোতে কর্নফ্লাওয়ার থাকে। তো এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইজন্য বারবার নাড়াচাড়া করে দিতে হবে। আর এটা এখন ফুটে উঠেছে। সামান্য একটু ফেনা হয়েছে, তো আমি ফেনাগুলো কিছু অংশ ফেলে দিচ্ছি। লেবু পাতাটা দিয়েছি আমি যেহেতু আ এইখানে থাই পাতাটা ইউজ করতে পারছি না। আর একটু ফ্লেভারটা ভালো আসে এইজন্য। পাতাটা তুলে ফেলে দিতে হবে। এটা বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। আর এরপরে আমি
সেই যে মরিচ কুচি ছিল ওই মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। আর এখন ডিমের মিশ্রণটা, ডিম আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা ছিল সেটা এক হাত দিয়ে দিয়ে দিলাম আর আরেক হাত দিয়ে অনবরত নাড়তে থাকলাম, যেন কর্নফ্লাওয়ারটা জমে না যায় আর ডিমটা যেন ছড়া বেঁধে না যায়, একদম স্যুপের সঙ্গে যেন খুব সুন্দরভাবে মিশে যায়। ডিমটা দেওয়ার পরে স্যুপের কালারটা কেমন যেন একটু সাদা হয়ে গেছে, তাই এখন আরও একটু টমেটো সস আমি দিয়ে দেব। এই টমেটো সসটা অ্যাড করার পরেই আর কি স্যুপের কালারটা খুব সুন্দর চলে এসেছে। আর আজকের এই স্যুপে আমি কোনো বাড়তি টেস্টিং সল্ট অ্যাড করিনি, কারণ কেনা থাই স্যুপের প্যাকেটের সঙ্গেই টেস্টিং সল্ট থাকে। আর টেস্টিং সল্টটা বাচ্চাদের না খাওয়ানোই ভালো। আমি তো আগে খাওয়াতাম যখন জানতাম না, এখন একদম অ্যাভয়েড করে চলি। তো এখানে আমি বেশি করে মাশরুম দিয়েছি, মাশরুমটা আমার কাছে খুবই ভালো লাগে। আর অনেকে তো পানির সঙ্গেই একসঙ্গে চিকেন, মাশরুম, আদা, থাই পাতা সব কিছু দিয়ে দেয়। তো আমি চিকেনটা দিলে দেখা যায় একটু বাটারের সঙ্গে এভাবে হালকা একটু ভেজে নিয়ে দিই। এখানে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে চিকেনটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। হালকা একটু চিকেনে আর কি বাটারের সঙ্গে নাড়াচাড়া করে তারপর পানিটা, সয়া সস দিয়ে তারপর পানিটা মিশিয়ে নিয়েছি। আর এভাবে কেনা থাই স্যুপের প্যাকেটটা রান্না করলে একদম রেস্টুরেন্টের স্বাদটা পাওয়া যায়। তো সন্ধ্যায় তো রান্না হয়ে যাওয়ার পরে সন্ধ্যায় যখন ওয়াফির টিচার এসেছে তাকেও দিয়েছিলাম, ওরাও খেয়েছে। আর আমি আপনাদের ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম যে সে আসলে আমরা দুজন একসঙ্গে খাবো। তো এই যে আপনাদের ভাইয়ের জন্য বের করে নিয়েছি। আর আজকের স্যুপটা অনেক মজা হয়েছিল। আমি যেভাবে প্যাকেট স্যুপটা রান্না করলাম আপনারাও সেভাবে রান্না করবেন, আশা করছি ভালোই লাগবে। এটা কিন্তু একদম রেস্টুরেন্টের স্বাদটাই পাওয়া যায়। তো সকাল থেকে এই ছিল আজকের আমার ভিডিও আর কি, সন্ধ্যা পর্যন্ত শুক্রবারের দিনটা। আর শুক্রবারের রাতটা, সন্ধ্যার পর থেকে রাতেরও আরেকটা ভিডিও আলাদাভাবে আপলোড করব। পুরো দিনের ভিডিওটা একসঙ্গে করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আজ তাহলে এ পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।